আসসালামু আলাইকুম। রয়েছি দুবা বিচে। তো সমুদ্র অতটা উত্তাল না এবং হাওয়াও খুব কম। তো এখানে একটা কৃত্রিম আইল্যান্ড তৈরি করা হচ্ছে, প্রচুর ব্যয়বহুল। এটা হয়তো নিয়ম সিটিরই একটা অংশ আর কি। এবং এখানে সমুদ্র থেকে পাইপের মাধ্যমে এই অংশটাতে পানি আনার ব্যবস্থা রাখা হয়েছে। যখন জোয়ার আসবে তখন এটা পানিতে ভরে যাবে। এবং সমুদ্রের ঠিক পাড়ে রয়েছে দৃষ্টিনন্দন একটা সৌন্দর্য, যেটা প্রকৃতির সাথে মিল রেখে এখানে নারকেল গাছ সহ অন্যান্য বেশ কিছু পাম জাতীয় উদ্ভিদ রোপণ করা হয়েছে। এবং রয়েছে আমাদের পরিচিতই অনেক ফুল। এখানে আমরা দেখতে পাচ্ছি বেলি ফুল রয়েছে, গাঁদা ফুল রয়েছে, মোরগ ফুল রয়েছে, অন্যান্য নাম জানা অজানা নানা রং এবং বর্ণের ফুল। তো জায়গাটা বেশ সুন্দর এবং এখানে ছোট ছোট নারকেল গাছ রয়েছে বেশ। তো যদিও রৌদ্রের তাপ অত্যন্ত প্রখর, তো একটু ছায়া হেঁটে হেঁটে এই ভিডিওটা করছে। এবং এখানে যারা পরিচর্যাকারী রয়েছেন তারা গাছে পানি টানি দিচ্ছেন। তো দূর থেকে ভিডিও করছি, আবার কাছে গেলে যদি মাইন্ড করে। তো মোটামুটি একটা দৃষ্টিনন্দন এলাকা এটা। এবং বিকেলবেলায় সাধারণত এখানে মানুষের মোটামুটি ভিড় থাকে, বিশেষ করে সৌদি এবং যারা আজনবী রয়েছে সবাই এখানে সুযোগ পেলে বিকেলবেলা একটু রোমন্থন করতে আসে, সমুদ্রের ঢেউ এবং ঠান্ডা বাতাস উপভোগ করার জন্য আসে। তো বাতাসের গতি হয়তো আস্তে আস্তে বাড়বে। তো হালকা বাতাসও রয়েছে, তবে বাতাসের তুলনায় গরমের উত্তাপ অত্যন্ত প্রকট। এবং এখানে দেখতে পেয়েছি যে একটা কুকুরছানা, সে বিশ্রাম গ্রহণ করছে, যেহেতু অনেক উত্তাপের মাঝে সে সুশীতল জায়গাটি বেছে নিয়েছে, হয়তো নিজেকে রোদ এবং তাপ থেকে সেভ করার জন্য। তো আপনারা দেখতে পাচ্ছেন অত্যন্ত শান্তভাবে সে শুয়ে আছে এবং বিশ্রাম গ্রহণ করছে। তো জায়গাটা অনেক রং বেরঙের রং দিয়ে সাজানো, আর্টিফিশিয়াল রয়েছে পাশাপাশি এই প্রাকৃতিক উদ্ভিদগুলো এবং ফুল। এখানে আমরা রক্ত জবা দেখতে পাচ্ছি, হিবিস্কাস রোজা সাইনেন্সিস। এবং বাতাসে এই জবাগুলো দুলছে, দেখতে বেশ ভালোই লাগছে। এদিকেও জবা গাছ রয়েছে এবং এটা আমি এক্স্যাক্টলি জানি না এটা আসলে কি ফুল। আপনারা কেউ জানলে অবশ্যই কমেন্ট করবেন। তো মোটামুটি অনেক সুন্দর এই সমুদ্রের পাড়টা, যেখানে পর্যটকদের আকৃষ্ট করার জন্য অনেক কিছু নির্মাণাধীন রয়েছে। এবং এটা মোটামুটি বেশ বড়, বেশ লম্বা। সবাই ভালো থাকবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন। ধন্যবাদ।